হচ্ছে আপনার ডিপ, নিচের পোর্শনটা হচ্ছে নরমাল। এটা ভেজিটেবল একটা বক্স দেওয়া আছে, এখানে কিন্তু আপনার ফ্রুটস এবং ভেজিটেবল কিন্তু গার্ডেন ফ্রেশ থাকবে। বেস্ট এক্সচেঞ্জ অফার আমরা শ্যামলী র্যাঙ্ক সিমার্ট দিচ্ছি 100% গ্যারান্টি। লিলি কালার বলা হয়, আচ্ছা এগুলো প্রত্যেকটা কিন্তু গ্লাস ডোরের মধ্যে রয়েছে, একদম গ্লাস ডোর, কখনো ভাঙবে না, ফাটবে না, মরিচা আসবে না, গ্যারান্টেড। এটা কালারফুলের মধ্যে রয়েছে, একদম বেস্ট এক্সচেঞ্জ অফার আপনাকে করে দিব। শুধু আপনার বাসায় একটা ফ্রিজ থাকলেই হবে, এবার অন থাক অফ থাক সমস্যা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি আজকে চলে এসেছি র্যাঙ্কস ই-মার্টে। আর র্যাঙ্কস ই-মার্টে কিন্তু এবার ঈদে থাকছে এক্সচেঞ্জ অফার ও ডিসকাউন্ট। আই হোপ আজকের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের সাথে রয়েছে র্যাঙ্কস ই-মার্টের ফাহাদ ভাই। ফাহাদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শোরুমের লোকেশনটা হচ্ছে আমাদের শ্যামলী 8 নম্বর আদাবর বাদশাহ ফয়সাল ইনস্টিটিউশনের পাশেই অবস্থিত আমাদের। ঠিক আছে, আজকে আমরা কথা বলবো ফ্রস্ট ফ্রিজ নিয়ে। ওকে। র্যাঙ্কস ই-মার্টে আমাদের ফ্রস্ট ফ্রিজ তোশিন ব্র্যান্ডের আমরা ফ্রস্ট ফ্রিজ করে থাকি, স্যামসাং এর একটা ফ্রস্ট ফ্রিজ করে থাকি, এছাড়া ওয়ারপুল আমেরিকান ব্র্যান্ড, এটাও আমরা ফ্রস্ট ফ্রিজ করে থাকি। এগুলো কিন্তু আমরা অফিশিয়াল ডিস্ট্রিবিউটর। ওকে। অফিশিয়াল ওয়ারেন্টিটা আপনি পাবেন র্যাঙ্কস ই-মার্ট থেকে। প্রথমত কোন ব্র্যান্ড দিয়ে আমরা শুরু করছি? প্রথমত আমি ওয়ারপুল দিয়ে শুরু করব। ওয়ারপুলের আমেরিকান ব্র্যান্ড, এটা নিয়ে কথা বলবো। এই মডেলটা হচ্ছে ডিসি 257 মডেল, যা হচ্ছে 257 লিটার। এটা ফ্লোরেন্ট প্রিন্ট এটাকে বলে, এবং এটা সম্পূর্ণ কিন্তু গ্লাস ডোর, এটা কিন্তু ভাঙবে না, ফাটবে না, মরিচা আসবে না। আচ্ছা ঠিক। এবং আপনার ফ্রস্ট ফ্রিজের মধ্যে কিন্তু সাইডে কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, সাইডে আর্টিফিশিয়াল জং আসে না, মরিচা আসে না। আচ্ছা আমি দর্শকদের সুবিধার্থে একটু দেখিয়ে দেই, এই যে আর্টিফিশিয়াল লেদার কিন্তু রয়েছে এখানে। কিন্তু ওই যে অনেক আগেরকার যে ফ্রিজ গুলো ছিল, সেই ফ্রিজ গুলোতে দেখা যেত কি যে কারেন্ট একটা শর্ট দিত, সেটা কিন্তু এখন আর হবে না। একদম কারেন্টের শর্ট দিবেন, এবং কখনো কিন্তু জং আসবে না। আপনার অন্যান্য ফ্রিজে দেখা যায় কি, যেগুলো আর্টিফিশিয়াল লেদার নেই, একটা সাইডে আমি জং চলে আসে, ফ্রিজটা দেখতে কিন্তু বাজে লাগে, কিন্তু আপনার এখন কিন্তু জং আসবে না। একটা সাইডে যখন বয়স হয় 30 বছর 40 বছর হয়, ফ্রিজ কিন্তু একটা সময় নষ্ট হয়, কিন্তু আপনার ফ্রিজ এখন যেভাবে আছে, যেমনটা আছে ঠিক তেমনটাই থাকবে, কিন্তু আপনার লুকসে কোনো প্রবলেম আসবে না, মানে কোনো মরিচা জং ভাঙবে না, ফাটবে না। আচ্ছা ভিতরের পোর্শনটা একটু দেখিয়ে দেন। ভেতরের পোর্শনটা হচ্ছে উপরে পোর্শনটা হচ্ছে আপনার ডিপ, নিচের পোর্শনটা হচ্ছে নরমাল। এবং এটা এখানে একটা ফার্ম ফ্রেশ আছে, যেখানে হচ্ছে আপনি সবজি এবং ফ্রুটস গুলো একদম গার্ডেন ফ্রেশ থাকবে, একদম পুরোপুরি। আর এখানে টেম্পার গ্লাস কিন্তু ব্যবহার করা হয়েছে। জি একদম টেম্পারড গ্লাস। আচ্ছা এখানে 50-50, এটা হচ্ছে 50-50 এর মধ্যে। যারা 50-50 এর মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটা প্রাইসটা ভাইয়া বলে দেন। এটার প্রাইস হচ্ছে 47,190 টাকা, 2,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 44,990 টাকা, এবং বাংলাদেশের সেরা এক্সচেঞ্জ অফার আমরা করে দিব। আচ্ছা আপনারা কিন্তু এখানে এক্সচেঞ্জ অফারটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা পরবর্তী আমরা কোনটা দেখছি ভাইয়া? পরবর্তী আরেকটা, এটা হচ্ছে ছোট 236 লিটার, সেম সবকিছু সেম। এটা জাস্ট হচ্ছে ফ্লোরিনা, এটা হচ্ছে আপনার ফ্লোরেন্ট কালার। আচ্ছা এটা কি ফ্রস্টের মধ্যে? এটা ফ্রস্ট, সম্পূর্ণ ফ্রস্ট। 236 লিটার, 42,490 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,490 টাকা, এবং বাংলাদেশের সেরা এক্সচেঞ্জ অফার আমরা আপনাকে করে দিব। আর এটা কিন্তু কথা দিচ্ছি, র্যাঙ্কস ই-মার্টের শ্যামলী শোরুমে কিন্তু বেস্ট এক্সচেঞ্জ প্রাইস করে দিবে। ওকে ঠিক আছে, আপনাদের কিন্তু চলে আসতে হবে শ্যামলী র্যাঙ্কস ই-মার্টে। আচ্ছা আমি একটু দর্শকদের দেখিয়ে দিচ্ছি, ওয়ালপুলে কিন্তু আরেকটা বেস্ট অপশন রয়েছে। একটা পোর্শন আছে, এখানে হিট হয় না, মানে গরম বা কোনো কিছু ঠান্ডা কোনো কিছু হয় না। এখানে জাস্ট হচ্ছে আপনি আলু পেঁয়াজ যেগুলো আপনার রাখার প্রয়োজন, এগুলো রাখতে পারবেন। অনেকে আদা রসুনও রাখার জন্য একদম আপু ভালো হবে। জি। আচ্ছা পরবর্তী আমরা কোনটা দেখছি? এরপর হচ্ছে তোশিন আছে, তোশিনের এটা হচ্ছে ই সিরিজ। এটা হচ্ছে উপরে এই পোর্শনটা হচ্ছে আপনার ডিপ, এবং নিচের পোর্শনটা কিন্তু আপনার নরমাল। আচ্ছা যারা 50-50 এর মধ্যে চাচ্ছেন তারা কিন্তু দেখতে, উপরে পোর্শনটা হচ্ছে আপনার ডিপ, নিচের পোর্শনটা হচ্ছে নরমাল। এটা ভেজিটেবল একটা বক্স দেওয়া আছে, এখানে কিন্তু আপনার ফ্রুটস এবং ভেজিটেবল কিন্তু গার্ডেন ফ্রেশ থাকবে, ফ্রিজে কিন্তু আপনার গার্ডেন ফ্রেশ থাকবে। বাট এখানে হচ্ছে আপনি যে লং টাইম যে আপনি নিয়ে আসছেন, 7 দিন 8 দিন 10 দিন রেখে খেতে চাচ্ছেন, তাহলে এই পোর্শনটাতে আপনি রেখে দিতে পারেন। এখন হচ্ছে ফ্রস্ট ফ্রিজের মধ্যে কিন্তু গ্লাস ডোর, হ্যাঁ গ্লাস ডোর, এটা কিন্তু ভাঙবে না, ফাটবে না, মরিচা আসবে না, এবং 249 লিটার এই মডেলটা। এবং এটার মধ্যে হচ্ছে আপনার যেটা হচ্ছে ট্রপিক্যালাইজড রেফ্রিজারেটর, যেটা হচ্ছে কম্প্রেসার, এটা ইউজ করা হয়েছে। আর তোশিনের হচ্ছে ওয়ারেন্টি, তোশিন এবং ওয়ারপুল সিমিলার ওয়ারেন্টি, 12 বছরের কম্প্রেসার, 2 বছর পার, 2 বছর ফ্রি সার্ভিস। এবং এটা হচ্ছে 249 লিটার, যার প্রাইস হচ্ছে 40,490 টাকা, এবং আমাদের সেরা এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল। ওকে পরবর্তী কোনটা দেখছি আমরা? এটাও 249 লিটার, জাস্ট কালারটা ভিন্ন। এটা হচ্ছে 40,490 টাকা, 249 লিটার, ডিজাইনটা একটু ভিন্ন। এটা জিডিজিআর ডিজাইন, 40,490 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,490 আছে, এবং সেরা এক্সচেঞ্জ অফার আছে। এরপর হচ্ছে আরেকটা ফ্রিজ, এটা 217 লিটার আর জিডি বিকে, এটা হচ্ছে আপনার
প্রাইস 37,490 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,490 টাকা। একটু ভেতরটা দেখা নিয়ে আসে। এটা ওকে, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। এই ফ্রিজটারে কিন্তু আরেকটা ফ্রিজ আছে যেটা ওয়াইডার বডি। আপনি যদি হোয়াইট বডি চান তাহলে এই ফ্রিজটা আপনি দেখতে পারেন। একটা সুবিধা আছে যে আপনার নন ফ্রস্টের মধ্যে গ্লোবাল ব্র্যান্ড যারা আছে তারা কিন্তু হচ্ছে আপনাকে তালা, লকার এগুলো কিছু করে না, কিন্তু তোশিন কিন্তু আপনার লকারের ব্যবস্থা করা আছে, সবগুলো ফ্রিজে লকারের ব্যবস্থা করা আছে তোশিন এবং ওয়ার্লপুলে। ওকে। এবং যেটা একটু আগে যে এটার ওয়াইডার একটা ভার্সন আছে, কেউ যদি আপনার ন্যারো চায় যে আমি স্পেস কম রাখতে পারছি না, সেক্ষেত্রে ন্যারো ফ্রিজটা নিতে পারে। যদি ন্যারো না চায় ওয়াইডার সেম জিনিসটা নিতে পারে। এই ওয়াইডার বডিটার হচ্ছে প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার 37,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,990 টাকা। তো এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু প্রতিটা ফ্রিজে কিন্তু এক্সচেঞ্জ অফার পেয়ে যাবেন, সেটাও কিন্তু চলে আসতে হবে শ্যামলী র্যাঙ্কস ই-মার্ট। বেস্ট এক্সচেঞ্জ অফার আমরা শ্যামলী র্যাঙ্কস ই-মার্ট দিচ্ছি 100% গ্যারান্টি। হ্যাঁ, এখানে কিন্তু আপনার ডিমের জন্য কিন্তু আসলে দুইটা খাঁচি পাচ্ছেন, দুইটা বক্স দেওয়া আছে। এটা হচ্ছে ভেজিটেবল বক্সটা, ভেজিটেবল এখানে ফ্রুট ভেজিটেবল রাখতে পারবেন আপনি সংরক্ষণ করে। কিন্তু চমৎকার ফ্রিজটা। ওকে, পরবর্তী কোনটা দেখছি? পরবর্তী হচ্ছে তোশিনের আরেকটা ফ্রিজ, যেটা হচ্ছে আপনার 212 লিটার। এটা হচ্ছে একদম ছোট ফ্যামিলির জন্য, যারা একদম একটা ছোট ফ্রিজ চাচ্ছেন নতুন সংসার বা ব্যাচেলার ভাইয়াদের জন্য এটা বেস্ট একটা ফ্রিজ হবে। তো এটা প্রাইসটা একটু বলে দেন। এটার প্রাইস হচ্ছে, এটা প্রথমত 212 লিটার, দেন হচ্ছে 36,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,990 টাকা। আচ্ছা, আমরা একটু ভিতরের পোর্শনটা একটু দেখে নিই। ফ্রিজটা ছোট হলেও কিন্তু দেখতে খুবই সুন্দর, ভিতরটা দেখেন খুবই সুন্দর, ভেতরটাও কিন্তু অনেক বড়, স্পেসটা খুব বড় পাচ্ছেন 50-50। ওকে, এটা ডিজাইনটা একটু ভিন্ন। এটা হচ্ছে 212 লিটারের জিএস মডেল। এটা 212 লিটার, 36,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,990 টাকা। এবং এক্সচেঞ্জ অফার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে উপরে পোর্শনটা ডিপ, নিচের পোর্শনটা হচ্ছে নরমাল। ওকে, ঠিক আছে। পরবর্তী কোনটা দেখছি আমরা? পরবর্তী হচ্ছে আমরা তোশিনের এটা দেখছি। এটা হচ্ছে 225 লিটার, 36,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,990 টাকা। এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল আছে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। ওকে, ঠিক আছে। সবচেয়ে ছোট ফার্স্টের মধ্যে সবচেয়ে ছোট ফ্রিজ এইটা, 191 লিটার, 35,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 34,900 টাকা। এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল। এটা হচ্ছে উপরে পোর্শনটা হচ্ছে আপনার ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। আচ্ছা, ঠিক আছে। এটা কালারটা একটু বলে দেন ভাইয়া। এটার কালারটা হচ্ছে লিলি কালার, লিলি কালার বলা হয়। আচ্ছা, একদম প্রত্যেকটা কিন্তু গ্লাস ডোরের মধ্যে রয়েছে, একদম গ্লাস ডোর, কখনো ভাঙবে না, ফাটবে না, মরিচা আসবে না, গ্যারান্টেড। আচ্ছা, ঠিক আছে। পরবর্তী কোনটা দেখছি আমরা? এটা হচ্ছে 249 লিটার, এটা হচ্ছে 40,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,990 টাকা। এটা এই কালারটার অফিশিয়াল নেম হচ্ছে GDGR। ওকে, অফিশিয়াল নেম, জি। এবং এটা হচ্ছে তোশিনের আরেকটা 231 লিটার। এটা হচ্ছে আপনার 231 লিটার, 39,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,990 টাকা। এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবল। এটা কিন্তু অনেকটা কালারফুলের মধ্যে রয়েছে, একদম। এটা হচ্ছে উপরে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল। এটা একটু স্লিমের মধ্যে রয়েছে, স্লিমের জন্য স্পেশালি দেওয়া আছে। এটা কিন্তু একবারে বক্স করে দেওয়া আছে, আলাদা কিছু নয় একদম। এখানে কিন্তু আপনারা এটা খুলে কিন্তু পরিষ্কার করতে পারবেন, একদম কোনো ঝামেলা নেই। হ্যাঁ, অনেকে হয় না যে ফ্রিজে ডিম রাখতে গিয়ে খাচ্ছি হারিয়ে ফেলে, এইগুলো তো এই সমস্যাটা না, একদম আপনার র‍্যাক করা আছে এটার মধ্যে। আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইসটা বলে দেন ভাইয়া। এটার প্রাইস হচ্ছে, এটা 231 লিটার, 39,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,990 টাকা। আমাদের প্রতিটা তোশিন ফ্রিজ, ওয়ার্লপুল ফ্রিজের সাথে কিন্তু এক্সচেঞ্জ অফার আছে। হ্যাঁ, আমাদের কম বেশি এক্সচেঞ্জ অফার সব জায়গায় চলে, সব ব্র্যান্ডে কম বেশি এক্সচেঞ্জ অফার করে। তবে আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারছি যে র্যাঙ্কস ই-মার্ট এবং র্যাঙ্কস ই-মার্টের শ্যামলী শোরুমে আপনি বেস্ট এবং বেস্ট, আমি 3বার বলার রিজন হচ্ছে আসলে আমরা কিন্তু বেস্ট এক্সচেঞ্জ অফার আপনাকে করে দিব। শুধু আপনার বাসায় একটা ফ্রিজ থাকলেই হবে, এবার অন থাক অফ থাক সমস্যা নেই। ঠিক আছে। পেমেন্ট মেথডটা হচ্ছে আপনি সম্পূর্ণ ক্যাশ করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের কিছু মডেলে, ফ্রিজের মডেলে হচ্ছে 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস পর্যন্ত 0% ইএমআই রয়েছে। এছাড়া আপ টু 36% পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন। আমরা সাথে ব্যাংকের সাথে লেনদেন করি, যে কোনো একটা ব্যাংকের কার্ড হলে আমরা কিন্তু ইএমআই করে দিতে পারছি আপনাদেরকে। আর এক্সচেঞ্জ অফার তো রয়েছে, আর ফ্রি হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। হোম ডেলিভারি পাচ্ছেন আপনারা ফার্স্ট, দেন হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা এক্সচেঞ্জ অফার আমরা র্যাঙ্কস ই-মার্ট শ্যামলী দিচ্ছি। কথা দিলাম, আপনি ঘুরে আসবেন সব জায়গা থেকে, বেস্ট কিন্তু এক্সচেঞ্জ অফার আমাদের কাছে পাবেন 100% গ্যারান্টি। আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চলে আসবেন র্যাঙ্কস ই-মার্টে। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।